আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে এসেছি চায়নাগোর পক্ষ থেকে আপনাদের জন্য মিনি সুইং মেশিন নিয়ে। এটার উপকারিতা অনেক, যেটা বলেও আপনাদেরকে শেষ করা যাবে না। তবে ছোট করে আমি বলছি, সেটা হচ্ছে আমরা অনেক সময় মনে করি যে এই ছোট সেলাই মেশিনটা বড় সেলাই মেশিনের কাজ করবে কি না, কিন্তু আমাদের ধারণার বাইরে যে এই ছোট্ট সেলাই মেশিনটা আমাদের বড় সেলাই মেশিনের মতোই কাজ করবে, বরং এর থেকে আরও ভালো কাজ করবে। সেটা হচ্ছে আমরা বড় সেলাই মেশিন দেখা যায় যে জায়গার অভাবে ঘরে রাখতে পারি না। এটা আমি যখন তখন যেখানে কাজ শেষ করে তুলে রাখতে পারবো, এমনকি এটা আমি কোথাও ক্যারিও করতে পারবো। তো আসুন আমরা এটার গুণাগুণ এবং এর কাজ আপনাদের দেখাচ্ছি। এর সাথে আপনি যা যা পাচ্ছেন, এটা হচ্ছে প্যাডেল, এটা হচ্ছে ইলেকট্রিক লাইন, 4টা ববিন, আপনার একটা এক্সট্রা নিডেল। আমরা চাইলে, আমরা হয়তো মফস্বলে থাকি, অনেক জায়গাতে ইলেকট্রিসিটি নেই, সেক্ষেত্রে আমরা এটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারি। তো আমি আজকে এখন আপনাদেরকে ফার্স্ট কীভাবে এটা ব্যাটারির মাধ্যমে চালাতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে অন অফ মেশিন, এটা হচ্ছে লাইট দেখাচ্ছি, আপনি অন্ধকারে কাজ করতে চাইলেও পারবেন। এটা হচ্ছে আপনার হাই আর লো সুইচ। তো দেখেন ভিউয়ার্স, এটা ব্যাটারির মাধ্যমে কিভাবে চলে। এখন আমরা আপনাদেরকে ব্যাটারিটা খুলে ইলেকট্রিকের মাধ্যমে চালিয়ে দেখাবো। ভিউয়ার্স, এখন দেখেন এটা হচ্ছে আমি ইলেকট্রিক লাইন দিয়েছি, চালিয়ে দেখাবো আপনাদেরকে। এটা ইলেকট্রিকের মাধ্যমে চলছে। এখানে আমরা আরেকটা উপকারিতা পাবো, সেটা হচ্ছে আমাদের আলাদা কেচির কোনো দরকার নেই। আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনার সুতা যখন আপনার ছিঁড়তে হবে, তখন আপনি এই যে দেখেন, এটা দিয়ে আপনি কেটে ফেলতে পারবেন। তো আমি হাতের মাধ্যমে কিভাবে আপনার সুইচ অন অফ সুইচ দিয়ে এটা চালাতে হয় দেখালাম। এখন আমি আপনাকে প্যাডেলের মাধ্যমে দেখাবো। এই হচ্ছে আমাদের প্যাডেল। তো এই হচ্ছে প্যাডেল, আপনি প্রেস করলে সেলাইটা হয়ে যাচ্ছে। এখন অনেকের কোশ্চেন আসে, ববিনের সুতাটা শেষ হয়ে যাবে, তখন কি করে আমরা ববিনে সুতাটা ঢুকাবো। এটা হচ্ছে আপনার ববিনের স্টান, আপনি একটু প্রেস দিয়ে, একটু প্রেসার দিয়ে, একটু টান করলে এটা বেরিয়ে আসবে। তখন আমি ববিনটা এটার মধ্যে দিয়ে সুতার একটা কাটিং দিয়ে এখানে দিয়ে ঘুরলে এটা আপনার ববিনটা ভরে যাবে। তো ভিউয়ার্স, এত সুন্দর পণ্যটা আমরা আপনাদেরকে দিচ্ছি 1399, অবশ্যই না, এটা আমরা দিচ্ছি 1299 টাকায়। অফারটা আপনাদের জন্য শুধু এই মাসের জন্যই প্রযোজ্য। আর ডিসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে জানতে পারবেন। তো আজকের মতো আমরা শেষ করছি। ধন্যবাদ ভিউয়ার্স।